আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সোহাগ VAI ব্লগস। আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব বাইকের ইঞ্জিন অয়েল গ্রেড কী, ইঞ্জিন অয়েল গ্রেড কী কাজে লাগে এবং প্রচলিত অর্থে অনেকের মধ্যেই এই ইঞ্জিন অয়েল গ্রেডটা নিয়ে ভুল ধারণা রয়েছে যে ইঞ্জিন অয়েল গ্রেড কোনটা ইউজ করলে আপনার বাইকের জন্য ভালো হবে, অথবা অনেকের মনে এরকম একটা প্রশ্ন আছে যে আমার বাইকের হচ্ছে ইঞ্জিন অয়েলের গ্রেড রিকমেন্ড করা রয়েছে 10W30, এখন আমি যদি 20W40 ইউজ করি সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে কি না। আবার অনেকের প্রশ্ন রয়েছে যে আমি যদি 20W50 ইউজ করি সেক্ষেত্রে কি প্রবলেম হবে। তো আসলে এগুলো নিয়ে যদি খুব বেশি গভীরে যে বোঝাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে। আমরা আজকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব যে এই নাম্বারিংগুলো কি, এই গ্রেডগুলো কি কাজে লাগে এবং গ্রেডের আগে পরে যে নাম্বারগুলো থাকে তো এগুলোর কি কাজ, আর আপনি কোনটা ইউজ করলে আপনার বাইকের জন্য ভালো হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন ইঞ্জিন অয়েল কেনার সময় আমাদের ইঞ্জিন অয়েলের বোতলের গায়ে একটা নাম্বার লেখা থাকে 10W30 অথবা 20W40 অথবা 20W50, এরকম বিভিন্ন নাম্বার দেওয়া থাকে। বিভিন্ন গ্রেডের নাম্বারিং বিভিন্নভাবে দেওয়া থাকে। তো এই নাম্বারিংগুলো কি, সর্বপ্রথম এইটা নিয়ে যদি আমি কথা বলি 10W30 10W40, প্রথমে বলি এই যে 10W30, যেমন ধরেন 10, এই 10টা হচ্ছে এখানে আপনার যে অবস্থানে বাইকটা রয়েছে বা যেই এলাকায় বাইকটা রয়েছে ওই এলাকার তাপমাত্রার উপর নির্ভর করবে। এখন এই 10W30 মানে 10 হচ্ছে উইন্টার। এখন আপনার ইঞ্জিন অয়েলটা তরল অবস্থায় আছে। এই তরল অবস্থা যদি আপনি কোনো ঠান্ডা রাজ্যে যান বা কোনো ঠান্ডা দেশে যান সেক্ষেত্রে এই তরলটা এত পরিমাণে ঠান্ডা হয়ে যাবে যে এটা 0°C নিচে চলে যাবে, যার কারণে আপনার ইঞ্জিন অয়েলটা যে কোনো সময় বরফে পরিণত হয়ে যেতে পারে। আর বরফে পরিণত হয়ে গেলে আপনার বাইকটা স্টার্ট করার সময় আপনার ইঞ্জিনটা তো স্টার্ট হবে না, আবার আপনার ইঞ্জিনটা ঘুরতে যাবে না। এই ক্ষেত্রে কী করা লাগতে পারে, আপনার বাইকের নিচে আগুন টাগুন জ্বালায়ে বরফটা গলায়ে আপনার ইঞ্জিন অয়েলটাকে আবার ফের আপনার হচ্ছে আগের অবস্থানে নিয়ে এসে, তরল অবস্থানে নিয়ে এসে তারপর বাইকটি স্টার্ট করা লাগবে। বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। কিন্তু বিভিন্ন গবেষণার মাধ্যমে আপনার ইঞ্জিনিয়াররা, বিভিন্ন প্রকৌশলীরা এই জিনিসটা তৈরি করেছেন, এই নাম্বারিংটা তৈরি করেছেন। 10W30, 20W40 হয়, 20W50 হয়। তো যাই হোক, এরকম নাম্বারিংগুলো তারা তৈরি করছে। এখন আপনি যত নিম্ন তাপমাত্রায় যাবেন আপনার এই প্রথম নাম্বারটা তত কমাতে হবে। এই যে এখানে 10W30 যেই গ্রেডটা আমরা ইউজ করে থাকি, এখানে এই 10W মানে হচ্ছে আপনার বাইকের তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত না, বাইকের ইঞ্জিনের তাপমাত্রা না, আপনার এলাকার তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত না -20°C তাপমাত্রায় যায় ততক্ষণ পর্যন্ত আপনার বাইকের ইঞ্জিন অয়েলটি তরল থাকবে। এটা তরল থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত -20°C তাপমাত্রার নিচে এই বাইকটা না যায়। আপনি যত ঠান্ডা এলাকায় যাবেন আপনার এই প্রথম নাম্বারটা তত কমাতে হবে। প্রথম নাম্বারটা হচ্ছে আপনার এলাকার তাপমাত্রা নির্দেশ করে, আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি নির্দেশ করে। আপনি যত বেশি মোটা ইঞ্জিন অয়েল ইউজ করতে চাবেন আপনার লাস্টের নাম্বারটা তত বেশি হবে। যত বেশি লাস্টের নাম্বার আপনি ইউজ করবেন আপনার ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি তত বেশি হবে, তত বেশিক্ষণ পর্যন্ত আপনি রান করতে পারবেন এবং আপনার বাইকের ইঞ্জিনটার যে চিটচিটি সাউন্ড সেটা হবে না। হয়তো একটু বেশি মোটা ইঞ্জিন অয়েল ইউজ করার ফলে আপনার বাইকের পারফরমেন্স ড্রপ করা বলতে টপ স্পিড একটু কমে যেতে পারে এবং অ্যাক্সেলারেশনটা একটু কমে যেতে পারে, কিন্তু সেটা আপনার বাইকের জন্য কোনোভাবেই ক্ষতি না, আর কোনোভাবে আপনার বাইকের ইঞ্জিনটাকে ড্যামেজ করবে না। যদিও কিছুটা হলে বাইকের শক্তিটা একটু অপচয় হবে, যেমন আপনার ফুয়েলটা একটু বেশি খেতে পারে বা তেলটা একটু বেশি যেতে পারে, কিন্তু সেটা আপনার বাইকের জন্য ক্ষতি না। তো অনেকে এগুলো মন্তব্য করে থাকেন যে আপনার 10W30 ইউজ করার কথা, সেখানে আপনি কেন 20W50 ইউজ করছেন বা 20W40 ইউজ করছেন।
সেক্ষেত্রে আমি তাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে প্রথম নাম্বারটা আপনারা ঠিক রেখে লাস্টের নাম্বারটা আপনারা পরিবর্তন করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এই ধরেন আপনার বাইকে ইউজ করার কথা 10W30, আপনি সেখানে 10W40 গ্রেডও ইউজ করতে পারেন, সেখানে আপনার কোনো প্রবলেম হবে না। আবার যদি আপনার বাইকে রিকমেন্ড করা থাকে 20W40 গ্রেডের, সেক্ষেত্রে আপনি 20W50 গ্রেডেরটাও ইউজ করতে পারেন, মানে প্রথম নাম্বারটা ঠিক রাখতে পারেন। এই যে 20W40 আর 20W50 এর মধ্যে কিন্তু প্রথম নাম্বারটা মানে 20 কিন্তু 20 থাকছে, কিন্তু লাস্টেরটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। 20 থেকে 40 ছিল, 40 থেকে আমরা 50-তে চলে যাচ্ছি। তার মানে কি একটু মানে যেটা ছিল সেটার থেকে আমি আরেকটু হার্ড ইঞ্জিন অয়েলে চলে যাচ্ছি, বা আরেকটু বেশি ভিসকোসিটি আলা ইঞ্জিন অয়েলে চলে যাচ্ছি। এটার ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা আপনার বাইকে হবে না। জাস্ট আপনার একটু মাইলেজটা হালকা পাতলা ড্রপ করতে পারে, কারণ ইঞ্জিনটাকে ঘোরাতে একটু বেশি শক্তি প্রয়োজন হবে, যার কারণে মাইলেজটা হয়তো 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার কমে যেতে পারে। তো এই হচ্ছে ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি নিয়ে কথা। তার মানে যেটা বোঝালাম, আপনারা যত ঠান্ডা এলাকায় যাবেন আপনার প্রথম নাম্বারটা, গ্রেডের প্রথম নাম্বারটা চেঞ্জ করতে হবে, মানে তত নিচে যেতে হবে। আপনি যত নিচে প্রথম নাম্বারটা দিবেন তত কম তাপমাত্রায় আপনার ইঞ্জিন অয়েলটা তরল অবস্থায় থাকবে। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের একটা কমেন্ট করবেন, আমরা নেক্সট টাইম আবারও এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করার চেষ্টা করব। ইঞ্জিন অয়েল এমন একটা জিনিস যেটা নিয়ে কথা বলতে থাকলে এটা বলে শেষ করা যাবে না। বিভিন্ন কোম্পানির মানে ইঞ্জিন অয়েল বাজারে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলের সাথে আবার বিভিন্ন ধরনের মেটেরিয়ালস অ্যাড করা হয়, বিভিন্ন ধরনের জিনিস ইউজ করা হয়। যেমন ধরেন আমরা যদি সিনথেটিক বা সেমি সিনথেটিক অথবা মিনারেল যদি নিয়ে কথা বলি, এই তিনটা বিষয় নিয়ে যদি কথা বলি, কিন্তু তিনটা ক্যাটাগরির ইঞ্জিন অয়েল। যেমন ধরেন 1 নাম্বার মিনারেল হচ্ছে আমরা প্রথম খনি থেকে উত্তোলন করে পরিশোধিত যেই ইঞ্জিন অয়েলটা পাই, যেটার সাথে কোনো কেমিক্যাল বা এক্সট্রা কোনো কেমিক্যাল অ্যাড করা থাকে না, যেটা আমরা একবারে ডিরেক্ট পেয়ে যাই, সেটা হচ্ছে আমাদের মিনারেল। আর দ্বিতীয়টা হচ্ছে সেমি সিনথেটিক, কোনটা খনি থেকে উত্তোলন করার পর যেটার মাঝে কিছুটা পরিমাণ বা স্বল্প পরিমাণ ম্যাটেরিয়ালস অ্যাড করা হয়, স্বল্প পরিমাণ ইকুইপমেন্টস অ্যাড করে সেটাকে তৈরি করা হয়, যেটার ভিসকোসিটি মিনারেলের থেকে কিছুটা বেশি, সেইগুলোই হচ্ছে সেমি সিনথেটিক, বা যেগুলো আপনার বাইকের পারফরমেন্সকে মানে মিনারেল থেকে কিছুটা বেশি পারফরমেন্স দিতে সাহায্য করবে, সেটা হচ্ছে সেমি সিনথেটিক। আবার সিনথেটিক হচ্ছে মানে একটা সর্বোচ্চ পারফরমেন্স প্রাপ্ত একটা ইঞ্জিন অয়েল। যেমন ধরেন আপনার মানে খনি থেকে যে ইঞ্জিন অয়েলটা তোলা হয় সেটার মধ্যে বিভিন্ন গবেষণা করে, বিভিন্ন ধরনের মেটেরিয়ালস অ্যাড করে, বিভিন্ন ধরনের কেমিক্যাল অ্যাড করে এই সিনথেটিক ইঞ্জিন অয়েলটা তৈরি করা হয়, যেটার ভিসকোসিটি অনেকক্ষণ থাকে এবং যেটা অনেক দিন পর্যন্ত চালানো যায়। আর সেটার হচ্ছে মূলত ওইটার টেম্পার অনেক ভালো থাকে, মানে অনেক দিন পর্যন্ত সেটা ভিসকোসিটি ধরে রাখতে পারে এবং ইঞ্জিনকে ভালো রাখতে সাহায্য করে। তো এটা হচ্ছে সিনথেটিক। তো সেমি সিনথেটিক মিনারেল নিয়ে সব কিছু নিয়ে একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, মানে বেশি ঘুরাই পেঁচায় বললাম না। এটা নিয়ে কথা বলতে গেলে আসলে বলে ওইভাবে শেষ করা যাবে না, কারণ এই যে সিনথেটিক, সেমি সিনথেটিক, মিনারেল, এগুলোর মধ্যেও আবার বিভিন্ন ধরনের এক্সট্রা মেটেরিয়াল অ্যাড করে থাকে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ধরনের প্রযুক্তি অ্যাড করে থাকে। তো সেই সব নিয়ে যদি আমরা কথা বলি সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এই হচ্ছে কথাবার্তা। আর যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট টাইম এটা নিয়ে আরও কথা বলবো, আর ইঞ্জিন অয়েল নিয়ে আরও বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করব পরে আরও অন্য কোনো দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, যতক্ষণ পর্যন্ত না নতুন একটি ভিডিও আসে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।